Dear students and viewers, welcome everybody to our channel Learn English Easily. I am Rabiul Hassan with you, lecturer in English, Sultan Mahmud Degree College, Shenbag, Noakhali. We have already completed our 3 tutorials about the rules of connector. From today, we shall discuss about the 4th tutorial, and let's start our class today. Rule 32. Dear students and viewers, তোমরা আমার সাথে বিষয়টা পড়ো, কয়েকবার করে পড়লে দেখবে যে অনেক জিনিস তোমাদের ইজি লাগবে। আশা করি খুব সহজেই কানেক্টর কিন্তু খুব কঠিন একটা জিনিস, এই জিনিসটা তোমাদের অনেকটা আয়ত্তে চলে আসবে। যেমন এটা পড়ি, সিমিলারলি, আমরা সিমিলারলি অর্থ জানি, বা ইন দ্য সেম ওয়ে, অ্যালাইক, এগুলো সবগুলোর অর্থ হলো অনুরূপভাবে, একইভাবে। আগে কোনো কিছু লেখা হয়েছে, তার সঙ্গে মিল রেখে কিছু ঘটছে বা ঘটবে এমন কিছু লিখতে এই কানেক্টরসগুলো ব্যবহৃত হয়। ফর এক্সাম্পল, শামিম টার্ন দ্য হুইল। শামিম, হুইল তো বুঝাও, হুইল মানে চাকা, টার্ন দ্য হুইল, চাকাটি ঘুরিয়েছিল। সিমিলারলি হিজ ব্রাদার ডিড, একইভাবে তার ভাইও করেছে। তাহলে আগের সেন্টেন্সের সাথে নতুন একই কাজ, মানে দুইজন একই কাজ করে, যার জন্য এখানে সিমিলারলি ব্যবহার করা হয়েছে। ইউ হ্যাভ ডান দ্য ওয়ার্ক নাইসলি, তুমি ভালোভাবে কাজটা, সুন্দরভাবে কাজটা করেছ। হি হ্যাজ ডান দ্য ওয়ার্ক সিমিলারলি বা ইন দ্য সেম ওয়ে, সে একইভাবে কাজটা শেষ করেছে। ইউ শুড অ্যাড্রেস দ্য প্রবলেম ইমিডিয়েটলি, তুমি তাড়াতাড়ি সমস্যাটার সমাধান করো, বা তোমার তাড়াতাড়ি সমস্যার সমাধান করা উচিত। উই শুড ডু অ্যালাইক, আমরাও একইভাবে করা উচিত। তাহলে ট্রাই ইউর সেলফ, নিজে নিজের চেষ্টা করো। দুইটা এখানে এক্সাম্পল দেওয়া হয়েছে। আই বট এ নিউ কার, আমি একটা নতুন কার কিনেছি। ড্যাশ মাই ফ্রেন্ড বট অ্যানাদার ওয়ান, এখানে তোমার ইন দ্য সেম ওয়ে মাই ফ্রেন্ড ব্রট অ্যানাদার ওয়ান, একইভাবে আমার বন্ধুও অন্য একটা গাড়ি কিনেছে। অথবা তুমি এখানে সিমিলারলি ব্যবহার করতে পারবা, অ্যালাইক ব্যবহার করতে পারবা। দি উইন্ড রোটেটস টারবাইন, বাতাস ঘুরতে থাকে। ড্যাশ দ্য টারবাইন জেনারেটস পাওয়ার, অ্যালাইক দ্য টারবাইন জেনারেটস পাওয়ার। তাহলে খেয়াল করো জিনিসটা, অর্থ জানার কারণে কিন্তু কাজটা সহজ হয়েছে। আমি প্রথম ক্লাস, দ্বিতীয় ক্লাস, তৃতীয় ক্লাসে সবগুলোতে তোমাদেরকে বলেছি যে অর্থ জানতে হবে প্রথমে। যে কোনো জিনিসকে সহজ সরলভাবে সমাধান দিতে হলে অর্থটা সহজভাবে করতে হবে, এবং অর্থ করতে পারলে কাজটা অনেক হয়, ভালো হয়, এবং ভালোভাবে করতে পারবে, নির্ভুলভাবে করতে পারবে। তাহলে এটা দেখো, দি উইন্ড রোটেটস টারবাইন, ড্যাশ দ্য টারবাইন জেনারেটস পাওয়ার, ইন দ্য সেম ওয়ে, একই রকম। আনসারটা তুমি যদি অর্থ বুঝো, এবং এই অর্থগুলো শুধু সেন্টেন্সের অর্থ জানলে হবে না, সাথে সাথে কোন কোন অর্থ দিয়ে এগুলোকে করা যায়, যেমন সিমিলারলি, ইন দ্য সেম ওয়ে, অ্যালাইক, সবগুলো এখানে ব্যবহার করা যাবে। এই পদ্ধতিটা তোমরা অনুসরণ করবে। সো কাম টু নাম্বার 33, অ্যাকর্ডিং টু, ইন অ্যাকর্ডেন্স উইথ, অ্যাকর্ডিংলি, এটার অর্থ হলো অনুসারে বা অনুযায়ী। তোমরা শুধু অ্যাকর্ডিং টুর সাথে বেশি পরিচিত। ইন অ্যাকর্ডেন্স উইথ আর অ্যাকর্ডিংলি, এইটাও যে একই রকম মিনিং করে, এইটা কিন্তু তোমাদের হয়তো অনেকে জানা ছিল না। আজকে থেকে আশা করা যায় যে এটা সমাধান হবে। অ্যাকর্ডিং টু, ইন অ্যাকর্ডেন্স উইথ, অ্যাকর্ডিংলি, এটা হলো অনুসারে, অনুযায়ী। আগের কোনো কাজ, ঘটনা বা বিষয়বস্তুর সঙ্গে তাল মিলিয়ে কোনো কাজ বা ঘটনা সম্পাদিত হলে এই কানেক্টরস ব্যবহৃত হয়। যেমন এক্সাম্পল আছে এখানে কয়েকটা। অ্যাকর্ডিং টু মি, আমার মতে খালিদ ইজ নট অনলি গুড এ গুড স্টুডেন্ট বাট অলসো এ গুড প্লেয়ার। আমার মতে খালিদ শুধুমাত্র একদম ভালো ছাত্র নয়, ভালো প্লেয়ারও বটে। এখন নট অনলি বাট অলসো ব্যবহার করা হয়েছে, কিন্তু তার আগে অ্যাকর্ডিং টু শব্দটা, প্রেজ ওয়ার্ডটা ব্যবহার করা হয়েছে। তারপরে বি, এক্সাম্পল বিতে দেখো, আই টক টু দ্যাম অ্যাকর্ডিং টু দ্য ইনস্ট্রাকশন অফ মাই বস, আমার বসের নির্দেশনা অনুযায়ী, এখানে অ্যাকর্ডিং টু, অনুযায়ী আমি তাদের সাথে কথা বলেছি। ইন অ্যাকর্ডেন্স উইথ দ্য ইউনেস্কো ডিক্লারেশন, ইউনেস্কো ঘোষণা অনুসারে ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে ইজ সেলিব্রেটেড অল ওভার দ্য ওয়ার্ল্ড, সারা বিশ্বব্যাপী আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপিত হয়। এখন কোনো বইতে কখনো যদি তোমরা ইন অ্যাকর্ডেন্স উইথ দেখো, তাহলে হঠাৎ করে নতুন করে জিনিস শিখতে হয়। যদি একবারে এগুলো শিখো যে অ্যাকর্ডিং টু, ইন অ্যাকর্ডেন্স উইথ বা অ্যাকর্ডিংলি একই মিনিং করে, তাহলে যেখানে তুমি, তোমার কাছে যখন যেটা সহজ লাগে ঠিক সেটাই তুমি ব্যবহার করবে। ট্রাই ইউর সেলফ, দুটো এক্সাম্পল দিয়েছি, এই দুটো নিজের চেষ্টা করো। আই টোল্ড হিম টু কমপ্লিট দ্য ওয়ার্ক ইন টাইম, আমি যথাসময়ে তাকে কাজটা শেষ করতে বলেছি। হি কমপ্লিটেড দ্য ওয়ার্ক অ্যাকর্ডিংলি, সাধারণত শেষে বসানোর সময়
শেষ পর্যায়ে বসানোর সময় কোনো এরকম প্রেজ ওয়ার্ডগুলো সেখানে অ্যাডভার্ব ব্যবহার করবা, অর্থাৎ অ্যাকর্ডিংলি ব্যবহার করবা। ঠিক আছে, যদি সাবজেক্টের পরে হয় তাহলে ইন অ্যাকর্ডেন্স উইথ, আর শুরুতে হইলে অ্যাকর্ডিং টু, এভাবে করবে, তাহলে এটা মানে ভালো হবে। ওয়ান শুড লিড হিমসেলফ, ওয়ান শুড লিড হিমসেলফ ইন অ্যাকর্ডেন্স উইথ দ্য ল অ্যান্ড অর্ডার অফ দ্য কান্ট্রি। রাষ্ট্রের আইন কানুন অনুসারে একজন মানুষকে নিজকে পরিচালিত হওয়া উচিত। ওকে, সো লেটস কাম টু রুল 34। পর্যন্ত অর্থে টিল এবং যে পর্যন্ত না, না অর্থে আনটিল, অর্থাৎ একটা টিল হলো পজিটিভ ওয়ার্ড আর আনটিল হলো নেগেটিভ ওয়ার্ড। এই দুটো অর্থে পর্যাপ্ত, পর্যন্ত আর পর্যন্ত নয়, এই অর্থ প্রকাশ করার জন্য টিল আনটিল। প্রে টু আল্লাহ, আল্লাহর কাছে প্রার্থনা করো, আল্লাহকে ডাকো, টিল দ্য সানরাইজ, সূর্য ওঠা পর্যন্ত। স্টাডি হার্ড, কঠোর পরিশ্রম করো, কঠোর বা পড়ালেখা করো, টিল ইউ লার্ন দি লেসন, তুমি পড়াটা শেখা পর্যন্ত। হি ওয়াজ ওয়ার্কিং আনটিল আই কাম ব্যাক, সে কাজ করছিল যতক্ষণ আমি ফিরে না আসি। তাই যতক্ষণ পর্যন্ত না আমি ফিরে আসি, এই কথা প্রকাশ করার জন্য আনটিল ব্যবহার করা হয়েছে। ওয়েট হিয়ার, এক্সাম্পলগুলো দেখো। ওয়েট হিয়ার, এখানে অপেক্ষা করো, ড্যাশ আই কাম ব্যাক, এখানে আনটিল আই কাম ব্যাক, আমি ফিরে না আসা পর্যন্ত এখানে অপেক্ষা করো। উই স্টাডিড ড্যাশ দ্য টিচার লেফট, উই স্টাডিড আমরা পড়েছি, টিল দ্য টিচার লেফট, যতক্ষণ পর্যন্ত শিক্ষক এই জায়গা ত্যাগ না করেছেন। তাহলে টিল আর আনটিল, পর্যন্ত, পর্যন্ত নয়। কাম টু রুল 35। স্টিল, স্টিলও তো এখনও, এখন স্টিলকে কখনো কখনো টিল নাও দিয়ে করা যায়, ইভেন নাও, এই সবগুলোর অর্থ হলো এখনও, এখন পর্যন্ত। স্টিল, টিল নাও, ইভেন নাও, স্টিল, টিল নাও, ইভেন নাও, এখনও বা এখন পর্যন্ত চলছে তা বোঝাতে এই ধরনের কানেক্টর ব্যবহৃত হয়। যেমন দি টিচার ইজ ডিসকাসিং দ্য ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ ইভেন নাও, শিক্ষক এখনও পর্যন্ত, এখন পর্যন্ত কি করছে, শিক্ষক এখন পর্যন্ত বিষয়টার গুরুত্ব নিয়ে, ইংরেজি শিক্ষার গুরুত্ব নিয়ে আলোচনা করছে। হি ইজ স্টিল স্লিপিং, সে এখনও ঘুমাচ্ছে। টিল নাও, টিল নাও, এখন পর্যন্ত। হি হ্যাজ নট ফিনিশড দ্য ওয়ার্ক, সে কাজটি শেষ করেনি। উই আর ডিসকাসিং দ্য প্রবলেম ইভেন নাও, আমরা এখন পর্যন্ত সমস্যাটি নিয়ে আলোচনা করছি। এবার দুটো এক্সাম্পল দেওয়া হয়েছে, করার চেষ্টা করো। দ্য স্টুডেন্টস আর প্লেয়িং ইন দ্য ফিল্ড, শিক্ষার্থীরা বা ছাত্রছাত্রীরা মাঠে খেলছে, কি হবে এখানে, স্টিল এখনও, টিল নাও এখন পর্যন্ত, ইভেন নাও এখন পর্যন্ত। ওকে, রুফা অ্যান্ড রিফা আর স্টিল গসিপিং, এখানে টিল নাও মানাচ্ছে না, রিফা এবং রুফা দুজনে এখনও গল্প করছে, এখনও প্রকাশ করার জন্য স্টিল ব্যবহার করব। ওকে, কাম টু নাম্বার 36। সাডেনলি, অল অন এ সাডেন, সাডেনলি, অল অন এ সাডেন, এই দুটোর অর্থ হলো হঠাৎ, হঠাৎ ঘটে যাওয়া কোনো কাজ বা ঘটনার পূর্বে বা পরে এই কানেক্টরসগুলো ব্যবহৃত হয়। দ্যাট ডে উই আর রিডিং ইন আওয়ার রুম, ওই দিন আমরা আমাদের রুমে পড়ছিলাম। সাডেনলি উই হার্ড দ্যাম ক্রাইং, হঠাৎ করে তাদের কান্না শুনতে পেলাম। উই আর ওয়াকিং অ্যালং দ্য স্ট্রিট, আমরা রাস্তা দিয়ে হাঁটছিলাম। সাডেনলি এ ম্যান কেম টু আস রানিং, হঠাৎ করে একটা লোক দৌড়ে আমাদের কাছে আসলো। দি ম্যান জাম্পড ইনটু দ্য রিভার অ্যান্ড ড্রাউন্ড, লোকটা নদীতে ঝাঁপ দিল এবং ডুবে গেল। দিস হ্যাপেন্ড অল অন এ সাডেন, এটা হঠাৎ করে ঘটে গেল। এবার দুটো এক্সাম্পল দেওয়া হয়েছে, এগুলো করার চেষ্টা করো। দি স্টুডেন্টস ওয়ার প্লেয়িং ইন দ্য প্লেগ্রাউন্ড, শিক্ষার্থীরা খেলার মাঠে খেলছিল। ড্যাশ দ্য হেডমাস্টার কেম দেয়ার অ্যান্ড টুক দ্যাম টু ক্লাস, সাডেনলি, অল অন এ সাডেন, দ্য হেডমাস্টার কেম দেয়ার, হঠাৎ করে প্রধান শিক্ষক সেখানে আসলেন। অ্যান্ড টুক দ্যাম টু ক্লাস, এবং তাদেরকে ক্লাসে নিয়ে গেলেন। দি গডস ওয়ার গ্রেজিং, গডস অর্থ কি, গড অর্থ ছাগল, দি গডস ছাগলগুলো ওয়ার গ্রেজিং মাঠে সরছিল। এ টাইগার কেম, একটা বাঘ আসলো। অ্যান্ড টু কে ওয়ে ওয়ান, এবং একটাকে নিয়ে গেল। ইট হ্যাপেন্ড সাডেনলি, সাধারণত সেন্টেন্সের শেষে শূন্যস্থান থাকলে তোমরা অ্যাডভার্ব ব্যবহার করবে। ওকে, কাম টু নাম্বার 37। ইফ, ইভেন ইফ, আনলেস, ইফ অর্থ যদি,
ইভেন ইফ এমনকি যদি, আনলেস অর্থ যদি না, যদি এমনকি যদি, যদি না অর্থ প্রকাশ করতে এই ধরনের কানেক্টরগুলো ব্যবহৃত হয়। ইফ আই হ্যাড ইনাফ মানি, যদি আমার পর্যাপ্ত অর্থ থাকতো, আই উড এস্টাবলিশ এ কলেজ ইন মাই ভিলেজ, আমার গ্রামে আমি একটা কলেজ প্রতিষ্ঠা করতাম। আনলেস ইউ ওয়ার্ক হার্ড, আনলেস ইউ ওয়ার্ক হার্ড, যদি তুমি কঠোর পরিশ্রম না করো, ইউ উইল নট শাইন ইন লাইফ, তুমি জীবনে উন্নতি করবে না। ইউ ওয়ান্ট বি ফেইড, তোমাকে দেওয়া হবে না, অর্থ দেওয়া হবে না, অর্থ পরিশোধ করা হবে না। আনলেস ইউ ডু ইউর ডিউটি ওয়েল, যদি তোমার ডিউটি তুমি ভালোভাবে পালন না করো। ট্রাই ইউর সেলফ, 2 examples. Dash he arrived in time, he would meet the chairman. এখানে প্রথম অংশে শূন্যস্থান আছে, খেয়াল করো। সাবজেক্টের পরে ভার্বের পাস্ট ফর্ম এবং পরবর্তী অংশে সাবজেক্টের পরে উড, কুড, মাইট এবং ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকলে সেক্ষেত্রে এই শূন্যস্থানের শুরুতে ইফ বসে। কি হয়? ইফ যুক্ত সেন্টেন্সের প্রথম অংশ ফার্স্ট ইনডিফিনিট হলে পরের অংশে সাবজেক্টের পর উড, কুড অথবা মাইট বসে। উই উইল গো আউট, আমরা বাইরে বের হব। ড্যাশ ইট রেইনস, আনলেস ইট রেইনস, যদি বৃষ্টি না হয়। ইফ ইট রেইনস হলে যদি বৃষ্টি হয়, উই উইল গো আউট, আমরা বাইরে বেরোবো, মিলবে না। যার জন্য কি দিতে হবে? উই উইল গো আউট আনলেস ইট রেইনস, যদি বৃষ্টি হয় তাহলে আমরা, যদি বৃষ্টি না হয় আমরা বাইরে বেরোবো। আচ্ছা, উই উইল গো আউট ইভেন ইফ ইট রেইনস, আমরা বাইরে বেরোবো এমনকি যদি বৃষ্টিও হয়। খেয়াল করা জিনিসটা, এমনকি যদি বৃষ্টিও হয়, তাহলে ইভেন ইফ দিয়েও মিলানো যায়, আনলেস দিয়েও মিলানো যায়। আনলেস দিলে নেগেটিভ ওয়ার্ড প্রকাশ পাবে, ইভেন ইফ দিলে পজিটিভ হবে সেন্টেন্সটা। ওকে, কাম টু নাম্বার 38, অ্যাবাবল। অ্যাবাবল তো সর্বোপরি, সামগ্রিকভাবে কোনো কিছু প্রাধান্য দিয়ে লিখতে গেলে এই কানেক্টর ব্যবহৃত হয়। অ্যাবাবল, হি ওয়াজ এ ভেরি অনেস্ট ম্যান, সর্বোপরি তিনি একজন সৎ মানুষ ছিলেন। দেয়ার ওয়াজ এ রিমার্কেবল টার্ন আউট ইন দ্য লাস্ট পার্লামেন্টারি ইলেকশন, গত নির্বাচনে, একটা জাতীয় সংসদ নির্বাচনে একটা উল্লেখযোগ্য পরিবর্তন হয়েছে। অ্যাবাবল, পিপল এনজয়েড দ্য ইলেকশন অ্যাজ এ সেলিব্রেশন, সর্বোপরি মানুষ নির্বাচনকে একটা উদযাপন হিসেবে উপভোগ করেছে। দুটি এক্সাম্পল করো। ড্যাশ দে আর উইলিং টু গো দেয়ার, অ্যাবাবল দে আর উইলিং টু গো দেয়ার, সর্বোপরি তারা সেখানে যাওয়ার জন্য ইচ্ছুক। দি প্রবলেমস অফ আওয়ার কান্ট্রি আর ইনক্রিজিং, অ্যাবাবল দি প্রবলেমস অফ আওয়ার কান্ট্রি আর ইনক্রিজিং, আমাদের দেশের সমস্যা কী করছে? সামগ্রিকভাবে আমাদের দেশের সমস্যা বাড়ছে। রুল 39, আনডাউটেডলি, নো ডাউট, শিওরলি, অফকোর্স, সার্টেনলি, ট্রুলি স্পিকিং, এই সবগুলোর অর্থ হলো নিঃসন্দেহে, নিশ্চিতভাবে, অবশ্যই। নিঃসন্দেহে, নিশ্চিতভাবে, অবশ্যই এমন বক্তব্য প্রকাশ করতে এই ধরনের লিঙ্কার্স ব্যবহৃত হয়। আশা করি জিনিসটা বুঝতে পেরেছ। আনডাউটেডলি ইউ আর রং, নিঃসন্দেহে তুমি ভুল বা নিঃসন্দেহে তোমার ভুল হচ্ছে। আনডাউটেডলি, নো ডাউট, শিওরলি, ইট ইজ নিডলেস টু সে দ্যাট, ইট নিডস নো টেলিং দ্যাট, ট্রুলি স্পিকিং, অলমোস্ট অল দ্য কান্ট্রিজ অফ দ্য ওয়ার্ল্ড আর আন্ডার এ কনস্ট্যান্ট আন্ডার এ কনস্ট্যান্ট থ্রেট অফ টেরোরিজম। তাহলে সবগুলোর অর্থ সেম টু সেম প্রকাশ পাবে যদি আমরা দিয়ে দিই, প্রথমে নিঃসন্দেহে বা নিশ্চিতভাবে, অবশ্যই এই শব্দটা দিয়ে সেন্টেন্সটা করার চেষ্টা করি। ট্রাই ইউর সেলফ, 2 examples. ইট নিডস নো টেলিং দ্যাট উইমেন হ্যাভ প্রুভড দেয়ার ওয়ার্থ এভরিওয়্যার, এটা বলার প্রয়োজন নাই যে নারীরা সর্বক্ষেত্রে তাদের যোগ্যতা প্রমাণ করেছে। ড্যাশ দে হ্যাভ ডান সো, শিওরলি দে হ্যাভ ডান সো, অফকোর্স দে হ্যাভ ডান সো, আনডাউটেডলি দে হ্যাভ ডান সো। ফারভেজ কমিটেড মিস্টেক্স, আনডাউটেডলি, কারণ শেষে শূন্যস্থান থাকলে অ্যাডভার্ব বসাবো, LOL অ্যাডভার্ব। ওকে, কাম টু নাম্বার 40, হু এভার, সে যাই হোক, যে কোনো ব্যক্তি হোক, কোনো ব্যক্তির ব্যক্তি পরিচয় অনিশ্চিত হলে কানেক্টরটি পূর্বে ব্যবহৃত হয়। যেমন হু এভার ইজ প্রেজেন্ট হিয়ার, এখানে যে কেউ উপস্থিত থাকুক, হি অর শুড লিসেন টু আওয়ার রিকোয়েস্ট, তাদেরকে অবশ্যই আমাদের কথা শুনতে হবে। হু এভার ইউ আর, তুমি যাই হোক, আই ওন্ট রেসপেক্ট ইউ, আমি তোমাকে সম্মান করি না। তুমি যাই হোক, তুমি যেই হো, আমি তোমাকে সম্মান
করি না। রুল 41 আনফর্চুনেটলি আনলাকিলি, তোমরা জানো এগুলোর অর্থ হলো দুর্ভাগ্যজনকভাবে, কোনো ঘটনা বা বিষয় দুর্ভাগ্যজনক হলে তা প্রকাশে এই কানেক্টর ব্যবহৃত হয়। উই ওয়েন্ট টু দ্য মার্কেট, উই ওয়েন্ট টু দ্য প্রিন্সিপাল, আমরা প্রিন্সিপালের কাছে গিয়েছি। আনফর্চুনেটলি উই ডিড নট গেট হিম অ্যাট হিজ অফিস, দুর্ভাগ্যজনকভাবে তাকে আমরা তার অফিসে পাইনি। হি ওয়াজ মিসিং, তিনি ছিলেন মিচিং। লাকিলি অর ফরচুনেটলি, এখানে কিন্তু আগের আনফর্চুনেটলির বিপরীত শব্দ ফরচুনেটলি, তার সমসাময়িক শব্দ লাকিলি। আই ফাউন্ড হিম ইন এ পার্ক, আমি তাকে একটা পার্কে পেয়েছি। আই ওয়াকড ফাস্ট, আমি দ্রুত হেঁটেছি। আনলাকিলি আই মিসড দ্য ট্রেন, দুর্ভাগ্যজনকভাবে আমি ট্রেন মিস করেছি। ওকে, হোয়াট এভার আর হু এভার, এই দুইটা কাছাকাছি। যাই হোক, হু এভার তো যেই হোক, হোয়াট এভার তো যাই হোক, কোনো বিষয় বা বস্তুর পরিচয় অনিশ্চিত হলে তার পূর্বে এই কানেক্টরটি ব্যবহৃত হয়। হোয়াট এভার ইউ ওয়ান্ট, তুমি যাই চাও। ইট মাস্ট বি ইলিগেল, ইট মাস্ট বি লিগেল, এটা অবশ্যই বৈধ হবে। তাহলে শুরুতে হোয়াট এভার বসানো হয়েছে। হোয়াট এভার ইউর অ্যাম্বিশন, তোমার আকাঙ্ক্ষা যাই হোক। হোয়াট এভার ইউর অ্যাম্বিশন ইজ, তোমার আকাঙ্ক্ষা যাই হোক। ইট শুড বি অনেস্ট, এটা সৎ হওয়া উচিত, তোমার ইচ্ছাটা সৎ হওয়া উচিত, পবিত্র হওয়া উচিত। হোয়াট এভার হি ওয়ান্টস, সে যাই চায়, ক্যান নেভার বি মেড, এটা কিন্তু পাওয়া যেতে পারে না, অর্থাৎ এটা কখনো পূরণ হতে পারে না। Dear students and viewers, thanks everybody to participate in our class today. Please subscribe our channel and stay with us. Thanks everybody.